কলকাতার এই প্রচণ্ড গরমে ফ্রিজ বা মাটির পাত্র ছাড়া পানীয় জল ঠান্ডা করার বা ঠান্ডা রাখার একটি অসাধারণ টিপ শেয়ার করব আজকের ভিডিওতে। এখানে শিফট করার পর বুঝতে পারলাম গরমকালে কলকাতায় কি প্রচণ্ড গরম পড়ে, আর সবচেয়ে মুশকিল হয় জলের বোতলে জল রাখলে সেটা এতটাই গরম হয়ে যায় যে খাওয়ার আর উপযুক্ত থাকে না। তো জল ঠান্ডা করার জন্য অথবা ঠান্ডা রাখার জন্য একটা বোতল ভালো করে ভরে নাও। তারপর প্রয়োজন হবে একটা কাপড়ের টুকরো, এখানে তোমরা টাওয়েলও নিতে পারো। সবার প্রথমে বোতলটা টাওয়েল দিয়ে বা কাপড়ের টুকরো দিয়ে ভালো করে পেঁচিয়ে নাও। এখানে কাপড়টা যত বেশি পরিমাণে হবে তত ভালো। তারপর এই যে কাপড়টা দিয়ে বোতলটা পেঁচালাম, এইটা জলে ভালো করে ভিজিয়ে নাও আর ঘরের এক কোণায় রেখে দাও। দেখতে পারবে যে জল অনেকাংশেই ঠান্ডা হয়ে গেছে আর অনেকক্ষণ ঠান্ডাও থাকছে। যখন কাপড়টা শুকিয়ে যাবে তখন সেটা আবার ভিজিয়ে দেবে।